Good evening and assalamu alaikum, dear viewers. I am Masood Khan, your host for today's evening. Let me briefly introduce myself. I am the chairman of Unilever Consumer Care and chief advisor of Crown Cement Group. I sit in the boards of Berger Paints, Singer, Community Bank and Veritex as independent director. I'm also a trustee of Valor of Bangladesh, the organization that is hosting today's important webinar sponsored by Prime Bank. Our webinar for today's evening is on agriculture and agro-industry, empowering the economy. In today's VUCA world, food security is on the top of the agenda for all policymakers. COVID has shaken the entire world from its stupor and brought into the limelight this important issue. The pandemic has taught us the importance of having a robust supply chain that is not fully reliant on imports only. Our guest for today's evening is Muhammad Ali Hussain Pradhania, the learned ex-managing director of Bangladesh Krishi Bank. Mr. Pradhania took over the position of managing director of Bangladesh Krishi Bank on February 2018, if I'm not mistaken. Prior to the appointment, he was the deputy managing director of Agrani Bank and Bangladesh Krishi Bank. He started his working career as a probationary officer in Agrani Bank in the year 1986. He served as the chairman of the technical committee of Bangladesh Foreign Dealers Exchange Dealers Association. Mr. Pradhania obtained his honors and master's degree in finance from the prestigious Dhaka University. We are honored and delighted to have Mr. Pradhania with us today. A very warm welcome to you on behalf of Valor of Bangladesh, and thank you for joining us. Thank you. Thank you, sir. So before we start the questions which I'm going to ask Mr. Pradhania, I'll just give you a brief background on the topic that we're going to discuss today. If you look at into the history of Bangladesh, you will see clearly the massive contribution of agriculture in our economic development. Our discussions today will highlight this fact and will demonstrate its importance going forward. For a start, agriculture contributes to 13% of GDP, but employs around 38% of total employment. Service sector accounts for 40% and industry 22%. Agriculture has played a key role in reducing Bangladesh's poverty from 48.9% in 2000 to 31.5% by 2010, with over 87% of rural people, part of their income from agriculture activities. So, and a lot of, we'll see that later on also in fact, that a lot of income are coming from farming activities and also from related non-farming activities. Irrigation, high-yielding crop varieties, more efficient markets, and mechanization, we'll discuss today, of course, all these issues, enabled by policy reforms and investments in agriculture, research, human capital, have driven growth. Actually, when we see the figures, a 10% rise in farm income generates a 6% rise in non-farm income. As non-farm income continues to grow, the government needs to focus on fostering a more robust rural non-farm economy. The unfortunate part is this, that for the past three decades, the average growth of the agriculture sector has hovered around 3.2%, as compared to manufacturing 7.5% and the service sector 6.2%.
So this is the brief introduction on the importance of agriculture in the economy of Bangladesh. And indeed, in today's world, despite the relentless march of industrialization and digitization. So, sir, my first question to you is, you have served as managing director of Bangladesh Krishi Bank for more than 3 years. We are aware of your exemplary leadership and performance during your tenure. Bangladesh Krishi Bank is playing a leading role in financing the agricultural sector. What changes have you brought to ensure that the loan portfolio reaches a higher number of recipients, and what impact has this had on the overall economy of Bangladesh? Also, please tell us the challenges that you faced in ensuring that the overall objective of the bank is met. Thank you, sir. Thank you for your valuable question. I will reply the question both in Bengali and English for the commoners' understanding, easy understanding. Sure. So basically, as you mentioned, the role of agriculture in Bangladesh economy, eta shottikar orthe je amra dekhechi je 1960 theke 79 porjonto apnar total je GDP er growth chilo tate 50% role chilo agriculture. Subsequently, with the liberalization of the private sector and the government patron to that sector, the aggressive growth of industry and the service sector, the role of or the contribution to the GDP from the agriculture sector is gradually decreasing, despite substantial growth in agriculture. It is fact, but still it contributes to the tune of 13.65% to the GDP. এখানে আমার কৃষি ব্যাংকে যোগদানের পরে আমি যেটা দেখেছি যে আসলে এই প্রায়োরিটি সেক্টর ল্যান্ডিং এর ক্ষেত্রে ইউ ক্যান সি দ্যাট দি টোটাল আউটস্ট্যান্ডিং লোন টু দি প্রায়োরিটি সেক্টর স্পেশালি ইন দ্য এগ্রিকালচার সেক্টর ইট ইজ হোভারিং 3.5% টু 4.61% অফ দ্য টোটাল লোন পোর্টফোলিও ইন বাংলাদেশ এবং নাম্বার অফ বরোয়ার্স এটাও কিন্তু আসলে সাবস্টেনশিয়ালি ইয়ার অন ইয়ার বৃদ্ধি পাচ্ছে না দ্যাট মাই ফার্স্ট ফোকাস ওয়াজ দ্যাট আপনি জানেন যে টোটাল বাংলাদেশে যে আমাদের 2,71,00,000 আপনার টোটাল হাউসহোল্ড আছে তার মধ্যে 1,71,00,000 আপনার হাউসহোল্ড কিন্তু ফার্ম ফ্যামিলি এদের মধ্যে 57% হলো আপনার স্মল হোল্ডার আমি আপনাকে এটা বিবিএস এর স্ট্যাটিস্টিক্স থেকে আমি বলছি যেখানের মধ্যে ইনস্টিটিউশনাল সোর্স থেকে মাত্র 26% ল্যান্ডিং করা হয়েছে এই আপনার ফার্ম ফ্যামিলিগুলোকে আর বাকি আপনার মেজরিটি পার্সেন্টেজ দ্যাট ইজ 63% আপনার এটা এমআরএ লিঙ্ক এনজিও থেকে ফাইন্যান্স করা হচ্ছে এন্ড অফকোর্স ইউ নো দ্য ইন্টারেস্ট ডিফারেন্সিয়াল বিটুইন দ্য ইনস্টিটিউশনাল সোর্সেস অ্যান্ড দ্য এমআরএ লিঙ্ক এট ফাইন্যান্স ইট ইজ 24% মিনিমাম অ্যান্ড হিয়ার ইজ ম্যাক্সিমাম ইজ কারেন্টলি 8% এই যে ডিফারেন্সটা এটা নিয়ে আমার কাছে মনে হয়েছে যে আমাদেরকে 40 আপনার 1,00,000 4.1 মিলিয়ন ফার্ম ফ্যামিলি স্টিল ইট ইজ আপনার আউট অফ দি নেটওয়ার্ক অফ দি এগ্রি ক্রেডিট আমার চ্যালেঞ্জ ছিল আমি এই পর্যায়ক্রমে সমস্ত কৃষি পরিবারের ভিতরে আমি এই বিকেবির থেকে আপনার যেটা 8% সাবসিকুয়েন্টলি প্যান্ডেমিকের সময় এটা ইট ইজ কেম ডাউন টু 4% এই স্বল্প সুদের সহজ ঋণটি আমি প্রত্যেকটা কৃষি পরিবারের মধ্যে আমি ইন করতে চেয়েছি এবং সেই লক্ষ্যে আই হ্যাভ সেট আপ এ প্রোগ্রাম যে আমি প্রতি বছরে ফার্স্ট ইয়ার মাই টার্গেট ওয়াজ 350,000 নতুন ফার্ম ফ্যামিলিকে আমি অনবোর্ড করব অ্যান্ড অ্যাকর্ডিংলি আমি খুব টার্গেটের কাছাকাছি আমি অর্জন করেছি এবং লাস্ট 3 ইয়ার্সে আমি ফাইনালি লাস্ট ইয়ারের 2021-এ আমি টার্গেট নিয়েছিলাম 500,000 একেবারে নতুনভাবে ফার্ম ফ্যামিলিকে অনবোর্ড করার জন্য এবং সেটা আমি 500,000 আমি অনবোর্ড করতে পেরেছিলাম এইটা হলো একেবারে বেসিক টার্গেট যে আসলে
প্রতিটি পরিবারেই যদি স্বল্প সুদের ঋণ যদি আপনি দিতে পারেন, তাহলে কিন্তু গ্রামীণ এলাকাতে যে আপনার ইকোনমিক অ্যাক্টিভিটিস এটি কিন্তু জেনারেট করবে। অ্যান্ড ফাইনালি মাই টার্গেট ছিল যেটা, যে আসলে এখান থেকে আপনার ইনকাম ইনইকুয়ালিটি আমি ইরেডিকেট করতে না পারলেও একটা মিনিমাম লেভেলে যেন এটাকে রিডিউস করে নিয়ে আসা যায়, এটা ছিল। এবং এই লক্ষ্যে আমি কাজ করেছি, কাজ করে আমি দেখেছি যে এখানে আপনার ঋণ স্থিতি আমার এখানে, আমি অলমোস্ট এই 3 বছরে প্রায় 35% আমি ঋণ পোর্টফোলিও আমি বৃদ্ধি করতে পেরেছি। ঋণ গ্রহিতা আপনি শুনে আশ্চর্য হবেন যে আমার বিকেবিতে কিন্তু 3.45 মিলিয়ন আমার টোটাল ঋণ গ্রহিতা আছে, এর মধ্যে থেকে প্রায় আপনার নেট অলমোস্ট 4.75 মিলিয়ন আপনার আমরা ঋণ গ্রহিতাকে আমরা অনবোর্ড করতে পেরেছি ডিউরিং দিস টাইম। এখন চ্যালেঞ্জের ব্যাপার যেটা আছে, যে চ্যালেঞ্জ আছে, চ্যালেঞ্জগুলো হলো যে আপনার যখনই, আপনি জানেন যে আমরা যখনই এই ঋণ কৃষি ঋণ দিতে যাই, কারণ কৃষি ঋণের ক্ষেত্রে আপনার এগ্রিকালচার লোনটাই যেটা শস্য ঋণটাই হলো আপনার অলমোস্ট 60%-এর কাছাকাছি ডমিনেট করছে। এখানে ঋণ দিতে হলে বাংলাদেশ ব্যাংকের একটি নীতিমালা প্রতি বছরই পাবলিশড হয়, আপনার কৃষি ঋণ নীতিমালা নামে এই বইটি পুস্তিকাটি প্রকাশ পায়। সেখানের মধ্যে কিন্তু কিছু নীতিমালা আছে, সিজনাল আপনার ডিসবার্সমেন্টের টাইম আছে, এবং এটি কিন্তু মর্টগেজ ফ্রি লোন। আপনি জানেন যে এখানে আমাদেরকে মর্টগেজ দিতে হয় না, কিন্তু তারপরেও ওই পার্টিকুলার গ্রাহকের যে প্রাপ্যতা নির্ধারণ করার ক্ষেত্রে কিন্তু আমাদেরকে জমির পরিমাণটা দেখতে হয়, না হলে কিন্তু আমরা রাইট ভ্যালুতে লোনটা দিতে পারছি না। তো সেটা দিতে গিয়ে আমরা দেখেছি যে যেটি আমরা আমাদের খুব বড় চ্যালেঞ্জ আসলে জমির, দেখা গেল যে দাদার নামের সম্পত্তি এখন নাতিরা লোন নিতে আসছে, সেখানে আমাকে ওই পার্টিকুলার এর প্রাপ্যতা নির্ধারণ করতে গেলে আমার জমির কিন্তু এগুলো পর্চা করা ছিল না, এইটা একটা বড় চ্যালেঞ্জ। আরেকটা হলো যে জমির খণ্ড বিখণ্ডতা এত ছোট হয়ে গেছে যে আসলে আপনার মিনিমাম অ্যামাউন্টের লোনও কিন্তু এদেরকে দেওয়া যাচ্ছে না। বাট ডিসপাইট দ্যাট আমরা কিন্তু আপনার এখন কৃষি ঋণকে সিম্পলিফাইড করে এবং পারপাসটাকে আপনার বহুমুখী করে আমরা কিন্তু ঋণ হাতে দেওয়ার চেষ্টা করেছি। আমি একটা ছোট্ট উদাহরণ আপনাকে দিতে পারি যে আমরা মুজিববর্ষ উপলক্ষে আমরা ছোট্ট একটি প্রকল্প হাতে নিয়েছিলাম 2020-21 অর্থ বছরে, যে আমরা 300 কোটি টাকার ঋণ বিতরণ করব। এমন সেকশনটাকে আমরা টার্গেট করেছিলাম যে যারা কৃষি ঋণ পাওয়ার যোগ্য না এবং এটা এনি পারপাসে দেওয়া যাবে। এই আপনার 300 কোটি ঋণ কিন্তু আমার 1 বছর সময় লাগেনি টোটাল ডিসবার্স করতে। সুতরাং এরিয়াটা যদি আমরা এটাকে যদি ওয়াইড এরিয়া করতে পারি এবং মার্জিনাল পিপলকে যদি অনবোর্ড করতে পারি, তাহলে কিন্তু ঋণ বিতরণ এবং ঋণ কার্যক্রমটা সহজীকরণ হবে এবং গ্রামীণ এলাকাতে প্রচুর পরিমাণে আমরা ঋণ দিতে পারব। এই এই বেসিক্যালি দিজ আর দ্য চ্যালেঞ্জেস। আরেকটা হলো যে নেটওয়ার্ক, অফকোর্স দ্য বিকেবি হ্যাজ গট 1038 ব্রাঞ্চেস অ্যান্ড ইউ উইল বি হ্যাপি টু নোট দ্যাট অল দি ব্রাঞ্চেস আর নাও অনলাইন। এটা আমরা 2021 সালের জুন মাসের ভিতরে আই হ্যাভ কমপ্লিটেড দিস ওয়ান, এবং এটা আমার জন্য খুব বড় একটি কাজ হয়েছে। এবং আপনাকে যে বলেছিলাম যে 500,000 ঋণ বিতরণের জন্য যে লক্ষ্যমাত্রা আমরা নির্ধারণ করেছি, এটি কিন্তু আমরা একটা অনলাইন মনিটরিং টুলসের মাধ্যমে আমি প্রত্যেক দিন এটি যখন খুশি ডেইলি অন্তত 2-3 বার আমি এটাকে মনিটর করতাম। যেই ব্রাঞ্চগুলো তার লক্ষ্যমাত্রায় পারে নাই অথবা পিছিয়ে আছে অথবা কোনো ঋণ দিতে পারে নাই, আই ইউজ টু কল দ্যাট ব্রাঞ্চেস বা ব্রাঞ্চ ম্যানেজার, আমি ফোন করতাম যে কেন পিছিয়ে আছেন। এই মনিটরিংয়ের কারণে আমরা প্রণোদনার যে ঋণ কৃষি ব্যাংকে দেওয়া হয়েছিল, এটি সবার জানার জন্য একটু জানার জন্যই বলছি আমি যে এখানে আমাদের প্রথম অবস্থায় টোটাল 5,000 কোটি টাকার যে আপনার কৃষির যে প্রণোদনা দেওয়া হয়েছিল, তার মধ্যে থেকে আমাদেরকে 1,199 কোটি টাকা বিতরণের লক্ষ্যমাত্রা বিকেবিকে দেওয়া হয়েছিল। অ্যান্ড উই হ্যাভ ডিসবার্সড অল দিস 1,199 কোটি টাকা মাচ অ্যাহেড অফ টাইম। অ্যান্ড সাবসিকুয়েন্টলি আমরা বাংলাদেশ ব্যাংক থেকে অ্যানাদার 500 কোটি টাকার আমরা টার্গেট নিয়ে, সেটিও কিন্তু আমরা নির্ধারিত সময়ের ভিতরে এই প্যান্ডেমিকের সময় আমরা কৃষকের হাতে পৌঁছে দিতে সক্ষম হয়েছি। থ্যাংক ইউ, থ্যাংক ইউ সো মাচ। কারণ হচ্ছে যে আপনি যখন কথাগুলো বলছিলেন, আই ওয়াজ থিংকিং দ্যাট ইউ স্পিকিং মোর অ্যাজ এ প্রাইভেট সেক্টর ব্যাংকার রাদার দ্যান এ পাবলিক সেক্টর ব্যাংকার। ওয়ান্ডারফুল।
wonderful is the word for it. So, Amir, thank you. Definitely, you have done fantastic work, I would say. Really, really very good work. আমি একটা জিনিস আমি মনে করি যে আসলে গভর্নমেন্ট সেক্টরকে কিন্তু আসলে লিডিং রোলে যেতে হবে। ইউ হ্যাভ দ্য ফাইন্যান্সিয়াল পাওয়ার অ্যান্ড ইউ হ্যাভ টু অ্যাপ্লাই ইট, আদারওয়াইজ আপনার ধরেন প্রণোদনা ঋণ থেকে মাননীয় প্রধানমন্ত্রীর যে প্রণোদনা প্যাকেজগুলো ডিক্লেয়ার করেছিল, অ্যান্ড অ্যাকর্ডিংলি বাংলাদেশ ব্যাংক কুইকেস্ট পসিবল টাইমের ভিতরে যে প্রণোদনা প্যাকেজগুলো ডিক্লেয়ার করেছিল, এটা আপনার আর্লিয়ার অর লেটার সবাই কিন্তু ডিসবার্সমেন্টের টার্গেটটা অ্যাচিভ করবে। বাট প্যান্ডেমিকের সময়ে যদি এটা 100 বছরের ভিতরে একটা এক্সেপশনাল টাইম আসছে অ্যান্ড ইউ হ্যাভ টু গো আউটসাইড দি বক্স, এবং সেই অনুপাতে কিন্তু আমরা কাজ করেছি, আমরা ভুলে গেছি। আমরা সরকারি সেক্টর কিন্তু এখন আপনার অনেক অ্যাগ্রেসিভলি কাজ করছে, স্পেশালি জনগণের দৌড়গোড়ায় যাতে সেবা পৌঁছে দেওয়া যায় সেই লক্ষ্যেই কাজ করা হচ্ছে, এবং এটা না করলে আলটিমেটলি কিন্তু আপনার জনগণ সেবা থেকে বঞ্চিত হবে, এবং গভর্নমেন্টের যে প্রোগ্রামগুলো নেওয়া আছে সেই প্রোগ্রামগুলো কিন্তু টাইমলি ইমপ্লিমেন্ট করা সম্ভব হবে না। দ্যাট ইজ হোয়াই আমাদেরকে সেভাবেই কাজ করতে হয়েছে। অ্যান্ড ইউ উইল বি হ্যাপি টু নোট যে এই প্যান্ডেমিকের সময়ে আপনার দীর্ঘ সময় কিন্তু ছুটিতে ছিল, বাট অ্যাজ ম্যানেজিং ডিরেক্টর আমার কাছে মনে হয়েছে যে এখানে আমরা রোস্টার করে কাজ করতে পারতাম, কিন্তু এই পুরো সময়ের ভিতরে আমার কাছে মনে হয়েছে অ্যাজ ম্যানেজিং ডিরেক্টর আমি 1038টা ব্রাঞ্চকে আমি কমান্ড করব, আমি বাসায় থেকে কমান্ড করব আর এরা মাঠে কাজ করবে, আমি কিন্তু একদিনও অফিস মিস করি নাই এবং প্রত্যেক দিন অফিস করেছি এবং অফিস থেকেই আমি কাজ করেছি। দ্যাটস ওয়াই আমার এটা টিম হিসাবে আমরা প্রত্যেকের সাথে কাজ করেছি এবং প্রত্যেক অফিসারদের আমি খোঁজ নিয়েছি, অ্যাকর্ডিংলি তারা আমার মনে হয়েছে যে আমার অফিসাররা খুব রেসপন্সিভ ছিল এবং তারা খুব দ্রুততার সাথে দায়িত্ব নিয়ে কাজটি করেছে। থ্যাংক ইউ, থ্যাংক ইউ ভেরি মাচ স্যার, থ্যাংক ইউ ভেরি মাচ। I will go ahead now with the other issues that amra ajke discuss korbo. So basically amra jani that the agriculture sector of Bangladesh onek gulo issues amader ache ar ki koyekta issues ami jeta dekhlam ar ki pore amra ekটু বিস্তারিত আলাপ করব. Like ekta major issue asche loss of arable land, je krishi jomi amader je loss hocche, population growth ekta pressure create korche, climate change ekta issue ache amader, inadequate management practices amader ache, আনফেয়ার প্রাইস অফ প্রডিউসার্স এটা নিয়ে অনেক কমপ্লেইন আমাদের আসে যে ফার্মার্সরা তাদের ন্যায্য মূল্য পায় না, ইনভেস্টমেন্ট ঠিকভাবে হচ্ছে না রিসার্চ ইন ইন বাংলাদেশ। আমি এখন যেটা একটা প্রশ্নতে যাবো উইচ ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর অল অফ আস, সেটা হচ্ছে যে আপনার আমরা আমি একটা কিছুদিন আগে একটা নিউজ পেপারে পড়লাম দ্যাট ওভার 69,000 হেক্টার্স অফ অ্যাগ্রিকালচারাল ল্যান্ড হ্যাভ বিন শ্রিঙ্কিং অ্যানুয়ালি ডিউ টু র্যাপিড ইন্ডাস্ট্রিয়ালাইজেশনস, এবং এটা আমরা শুনলাম যে এটা এভরি ইয়ার অলমোস্ট 69,000 হেক্টার্স আমরা কৃষি জমি আমরা হারাচ্ছি বিকজ অফ মেনি রিজনস, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হতে পারে, আনপ্ল্যান্ড আরবানাইজেশন হতে পারে, যারা আপনার গ্রামে আছে তারা নতুন বাড়ি করছে বিকজ অফ পপুলেশন, এসব কারণে কিন্তু আমাদের একটা মেজর একটা ফুড সিকিউরিটি রিস্ক আসছে। এবং যদি আমরা এই হিসাবে করি যে বর্তমানে যে আমাদের ল্যান্ড আছে বাংলাদেশে অ্যারাউন্ড 7.7 মিলিয়ন হেক্টার্স, এটা 100 বছরের মধ্যে গায়েব হয়ে যাবে। সো আমার প্রশ্ন আপনার কাছে হচ্ছে যে আপনি কি মনে করেন যে এখানে আপনার কি কি কারণ আছে এই আপনার লসটার জন্য, এবং আমরা কি করতে পারি এটা অ্যাড্রেস করার জন্য? আমার মনে হয় আমি মাননীয় প্রধানমন্ত্রী সেই কয়েকদিন আগেই আমি একটা কথা শুনেছি যে চাষযোগ্য জমি আর নষ্ট করা যাবে না। কারেক্টলি আপনি মেনশন করেছেন যে আসলে প্রতি বছরে আমাদের যে চাষযোগ্য জমি এর পরিমাণ কিন্তু 69,000 হেক্টর করে প্রতি বছরে আমাদের কমে যাচ্ছে। ডেফিনেটলি যদি এই হারে কমতে থাকে এবং জনসংখ্যা যেই রেটে বৃদ্ধি পাচ্ছে তাতে করে কিন্তু জমির খণ্ড বৈখণ্ডতা এবং আইল সৃষ্টি করা, এতে করে কিন্তু আমার মনে হয় যে যদি আমরা খুব রেশনালি বিহেভ না করি যে তাহলে চাষযোগ্য জমি কিন্তু আসলেই কমে যাবে। আপনার একটি উদাহরণ আমি এখানে আপনাকে দিয়ে রাখি, যেটা হলো যে আমরা এটি কিন্তু আমরা সেই স্বাধীনতার পর থেকেই কিন্তু আমরা দেখে আসছি যে জনসংখ্যার বৃদ্ধি এবং প্রতি বছরে চাষযোগ্য জমি হ্রাস পাওয়া, আমাদের যে আপনার আবহাওয়ার যে আপনার জলবায়ুর যে আপনার নেতিবাচক প্রভাব, এই সবগুলো মিলে কিন্তু এরপরেও কিন্তু আমরা যেখানে
72-73 আমাদের খাদ্যদ্রব্যের উৎপাদন ছিল 9.9 মিলিয়ন টন, সেখানে কিন্তু আমরা 45 over মিলিয়ন টনস আমরা খাদ্যদ্রব্য উৎপাদন করেছি। এটি এখানে প্রথমে আমি ধন্যবাদ দেব যে গভর্নমেন্টের যে কৃষি বান্ধব নীতি, এখানে আমাদের পরিশ্রমী কৃষক এবং আমাদের এ গ্রুপ অফ সায়েন্টিস্ট যারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস, হাই ইল্ডিং ভ্যারাইটি বিভিন্ন কাজ করে যাচ্ছে মাঠে ঘাটে, এদের এই অবদানের কারণে এবং একটা ইয়াং ফোর্স কিন্তু এখন এগ্রিকালচারের সাথে জড়িত হচ্ছে, এই কারণগুলোর নিয়ে কিন্তু আমাদের এই ফুড গ্রেনসে আমাদের একটা ভালো আমরা আসতে পেরেছি। বাট এরপরেও যদি আপনার চাষযোগ্য যদি কমতে থাকে তাহলে কিন্তু রিয়েলি এটা একটা চ্যালেঞ্জিং এর ব্যাপার। আমার মনে হয় যে এটি একটি নীতিমালা তৈরি করতে হবে যে আসলে জমি ব্যবহারের ক্ষেত্রে কোনো ক্রমেই যেন চাষযোগ্য জমি নষ্ট না করে আমাদের আবাসন সমস্যা, আরবানাইজেশন হচ্ছে, তারপরে আপনার রাস্তাঘাট তৈরি হচ্ছে, এইগুলোই বেসিক্যালি আপনার জমি চাষযোগ্য জমি নষ্ট হচ্ছে। তো এটা একটা যদি গভর্নমেন্ট থেকে যদি একটি পলিসি তৈরি করে সেই পলিসিটির যদি যথাযথ বাস্তবায়ন নিশ্চিত করা হয় যে জমির ব্যবহার আসলে কিভাবে করা হবে এবং সেখানে টার্গেট থাকতে হবে যে আমাদের চাষযোগ্য জমির পরিমাণ যেন আমরা যতটা সম্ভব আমরা যেন নষ্ট না করি, এই পলিসিতে যদি আমরা কাজ না করি তাহলে রিয়েলি ইট ইজ এ বিগ চ্যালেঞ্জ ফর আস এবং এ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। না হলে আপনি সত্যিকারই বলেছেন যে 100 বছরের মাথায় গিয়ে হয়তো আমাদের চাষযোগ্য জমি আমরা পাবো না। তো এটা আমি কয়েকদিন আগে দেখেছি যে এগুলো নিয়ে যারা আপনার পরিবেশ, ডিজি এনভায়রনমেন্ট এবং অন্যান্য সেক্টরেও কিন্তু বিভিন্নভাবে কথা হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রীও সেটি বলেছেন, নিশ্চয়ই আমি আশাবাদী যে এটি একটি নীতিমালার আওতায় নিয়ে তারপরে কার্যক্রম পরিচালনা করা হবে। এখানে এটি করলে আমার মনে হয় যে রাইটলি আমরা অ্যাড্রেস করতে পারবো এই ইস্যুটি। মানে আমি কিছুদিন আগে আমি ইউএসএ তে গেছিলাম আর কি, আমার ওইখানে আই ওয়াজ জাস্ট ডিসকাসিং দিস ইস্যুস অলসো। তো তারা বললো দেখো আমাদের দেশে যেটা হচ্ছে যে ইউ হ্যাভ গট ভেরি স্ট্রিক্ট জোনিং লস আর কি, যে একটা শহরের মধ্যে এক্স্যাক্টলি এর চুল ছেঁড়া হিসাব আমাদের করা আছে যে শহরটা কতটুকু হবে, শহরের কোন জায়গায় কি কি এস্টাবলিশমেন্ট হবে, রেসিডেন্স কোথায় হবে, ফরেস্ট কোথায় থাকবে, কমার্শিয়াল কমপ্লেক্স কোথায় হবে, ভেরি ক্লিয়ারলি লেট ডাউন। ফার্মিং এরিয়া যেটা আছে ফার্মিং এরিয়া যদি থাকে এই ফার্মিং এরিয়া একটা এদিক ওদিক করা যাবে না। এখানে একটা এনফোর্সমেন্টের একটা মনে হয় একটা ব্যাপার আছে যেটা হয়তো আমাদের আলটিমেটলি একটা চিন্তাভাবনা করতে হবে, যে একটা হচ্ছে স্ট্রিক্ট জোনিং ল করার পরে যদি এনফোর্সমেন্ট না করা হয় আনফর্চুনেটলি এটা একটু সমস্যা হয়তো ফিউচারে আমাদের একটু ক্রিয়েট হতে পারে আর কি বেসিক্যালি। সো এনিওয়েজ সো দিস ইজ আ ইম্পর্টেন্ট ইস্যু আমার যেটা আমাদের দেখা দরকার আছে আর কি, এনফোর্সমেন্ট যেটা আপনি বলেছেন নীতিমালা করলেও কিন্তু এনফোর্সমেন্ট না হলে কিন্তু enforcement is very important, very important, absolutely, absolutely. আরেকটা যেটা প্রশ্ন আমি আপনাকে করবো যেটা নিয়ে আমাদের প্রায় পত্রপত্রিকা লেখা হয় আর কি আপনার, যে আমাদের চাষি যারা আছে তারা ন্যায্য মূল্য তাদের প্রোডাক্টের জন্য পায় না আর কি আপনার, এখানে what are your thoughts on this issue, আপনি কি মনে করেন এবং agricultural মার্কেটিংটা ইম্প্রুভ করার জন্য আমরা কি করতে পারি অ্যাকচুয়ালি? এটা খুব গুরুত্বপূর্ণ একটি পয়েন্টের অবতারণ করেছেন আপনি, যে এটি এমনভাবে আসছে জিনিসটা যে ডেফিনেটলি আপনাকে যদি কৃষক যদি তার উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য যদি না পায় এবং সে কারণে কৃষক যদি আগ্রহ হারিয়ে ফেলে তাহলে কিন্তু সে চাষবাস করবে না। তো সেটাকে অ্যাড্রেস করার জন্য আমরা যেই প্রবলেমটা এখন দেখছি সেটা হলো যে দুই দিকে দেখেন, একদিকে বলছে যে উৎপাদনকারী তার ন্যায্য মূল্য পাচ্ছে না, আবার এদিক থেকে যখন ভোক্তা যখন বলছে সে বলছে যে আমি উচ্চ মূল্য ক্রয় করছি, তাহলে এই যে ইন বিটুইন যে ডিফারেন্সটা এটা কোথায় যাচ্ছে? এইটা ডেফিনেটলি ইট গোজ টু দি মিডলম্যান। এখন মিডলম্যানদেরকে আপনি বলে কয়ে কিন্তু এদের প্রয়োজন আছে, কিন্তু দে শুড নট অ্যাক্ট ইরেশনালি, এটা আপনার একটা রেশনাল ভিউর মধ্যে আনতে হবে। সেখানে আমার মনে হয় যে কিছু আমাদেরকে কিছু পলিসিতে যেতে হবে। একটা যেটা বলেছিলেন আপনার প্রথমে আপনি বলেছিলেন যে একটা হলো যে কন্ট্রাক্ট ফার্মিং,
আপনারা জানেন যে এখানে বড় বড় চেইন স্টোর গুলো সারা পৃথিবী কিন্তু একইভাবে চলছে, তারা কিন্তু ফার্মারদের সাথে কিন্তু উৎপাদনকারীদের সাথে কন্ট্রাক্টে যাচ্ছে এবং তাদের উৎপাদিত পণ্য কিন্তু সরাসরি আপনার ওই ডিপার্টমেন্টাল চেইনগুলো কিন্তু বাই করে নিয়েছে। তো এখানে যদি এটা হয় তাহলে আমার মনে হয় যে মধ্যস্বত্বভোগী থাকবে, মিডলম্যানরা থাকবে, ট্রেডাররা থাকবে, কিন্তু এদের আপনার যে মার্জিনটা বোধ হয় অনেকটা থিন হয়ে যাবে। আরেকটা হলো যে আপনার এখানে ই কমার্স এখন বাংলাদেশে আপনার এটা প্রসারিত হচ্ছে, এই ই কমার্স যদি আপনার প্রতিষ্ঠিত হয় এবং ডিজিটালাইজড মার্কেটিং যদি আরম্ভ হয় তাহলে কিন্তু এটি আমার মনে হয় যে কৃষকদের ন্যায্য মূল্য পাওয়াটা এটা এনশিওর করা যাবে। একটি পয়েন্ট আমি আপনাকে বলি যে কৃষকদের কিন্তু উৎপাদনকারী যদি ন্যায্য মূল্য না পায় এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তাহলে সে যদি বিমুখ হয়ে যায় উৎপাদন থেকে তাহলে কিন্তু আমাদের খুব সমূহ বিপদ। আমরা একটা উদাহরণ দিই যে গত বছরে আমি দেখেছি যে কৃষকের অ্যাপস নামে একটা অ্যাপস দিয়ে আপনার বোরো ধানের সময়ে কিন্তু গভর্নমেন্ট হারভেস্টিং করেছে, সেই হারভেস্টিংয়ের সময় কিন্তু ধান ক্রয় করেছে 26 টাকা পার কেজি, অর্থাৎ 1,040 টাকার মতো পার মন হয়, এবং এই ধানটা আপনার একটা বড় পোর্শন কিন্তু আপনার কিনা হয়েছে সরাসরি কৃষকদের কাছ থেকে। তো কৃষক যখন নাকি 1,040 টাকা প্রতি মনে পাইলে আমার মনে হয় যে তার এখানে মার্জিন ছিল, ভালো মার্জিন ছিল, সেই ক্ষেত্রে কৃষক কিন্তু আপনার এনকারেজড হবে টু প্রডিউস মোর ইন দ্য নেক্সট ইয়ার। আপনি গত বছরের কথায় আমরা যদি আসি যে পাটের কারণে, পাট আপনি আপনি জানেন যে পাটের কিন্তু উৎপাদন যাই ছিল এটি আপনার ইতিহাসের মধ্যে সর্বোচ্চ প্রাইসিং কিন্তু পেয়েছে পাট গত বছরে, যে কারণে কিন্তু এবছরে পাটের চাষ বেশি হয়েছে। ধরেন আপনার এবছরও কিন্তু পাটের উৎপাদনের ক্ষেত্রে আপনার ওই যে পানি না হওয়ার কারণে অনেক ক্ষেত্রে কিন্তু পাট জাগ দেওয়া, পচানো নেওয়া একটু সমস্যা হয়েছে, বাট পাটের উৎপাদন কিন্তু বৃদ্ধি পেয়েছে। এখন আমার বক্তব্য যেটাতে যে এই ধান ক্রয়টা যদি আরো বেশি বেশি করে যদি আপনার এই কৃষকের কাছ থেকে সরাসরি কিনে নেওয়া যায় তাহলে এটা একটা বড় আকারের ইম্প্যাক্ট হবে, এবং চাউল যেটি ক্রয় করা হচ্ছে সেটা ডেফিনেটলি সেটা মিলারদের কাছ থেকে ক্রয় করা হচ্ছে, সেখানেও যদি একটি আপনার সমন্বিত নীতিমালার ভিতরে যদি প্রকিউরমেন্ট করা হয় যে যারা মিলার আছে তারা কৃষকদের কাছ থেকে কি রেটে কিনবে, যদি এখানে কোনো পদ্ধতি করে দেওয়া এদেরকে দেওয়া যায় আমার মনে হয় যে ন্যায্য প্রাইসটা কিন্তু এনশিওর করতে হবে। আপনার এই আমরা একটা জায়গা আমি আপনাকে বলি যে এখানের মধ্যে আমি বিগত 1 বছর আমি কাজ করেছি কৃষি ব্যাংকের একটা ইস্যু নিয়ে, সেটা হলো যে আমার যখন অনলাইন হয়ে গেছে তখন আমি একটি কৃষি অ্যাপস, আমরা ইট ইজ অলমোস্ট কমপ্লিট, এটা ট্রায়াল হয়ে গেছে, এখন আপনার ফাইনাল এটা ওপেনিং করে ফাইনাল ইয়েতে যাবে। সেখানে আমি চেষ্টা করেছি যেটা যে আমার টার্গেট ছিল যে টোটাল কৃষির এই ইকোসিস্টেমের ভিতরে যারা উৎপাদনকারী আছে, যারা আপনার এখানে ধরেন একজন সার বিক্রেতা আছে, আপনার পেস্টিসাইড বিক্রেতা আছে, তারপরে আপনার বীজ বিক্রেতা আছে, এখানে কৃষকের গ্রোয়াররা আছে, এদেরকে যদি একই ইকোসিস্টেমের ভিতরে যদি এই নেটওয়ার্কের ভিতরে আনা যায় তাহলে কিন্তু কৃষকের উৎপাদিত পণ্য ওই ডিলারদের কাছে কিন্তু বিক্রি করতে পারবে, সেটেলমেন্ট হবে, কৃষি ব্যাংকের ফাইন্যান্সিয়াল ইকোসিস্টেমের ভিতরে এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে শুধুমাত্র অ্যাপসের মাধ্যমে ট্রান্সফার হবে টাকাটা। তো সেটা যদি আরো বড় আকারে দেখা যায় যে যদি নেটওয়ার্কিংটা আপনার উৎপাদনকারী থেকে আরম্ভ করে যদি আপনার কারণ বাজার বলেন অথবা কাবিলা যেটা আপনার কাঁচা তরকারির বাজার আছে, যশোরের বাজার আছে, এদেরকে যদি লিংক করে দেওয়া যায় কারণ বাজারের ব্যবসায়ীদের কাছে তাহলে কিন্তু আমার মনে হয় যে এটা অনেকাংশেই কিন্তু লাঘব করা সম্ভব। বাট ডিজিটালাইজড মার্কেটিংয়ে যেতে হবে, কন্ট্রাক্ট ফার্মিংয়ে যেতে হবে, এবং কৃষকের বাজার নামে একটি বাজার আমি দেখেছি এটা আপনার ফার্মগেটে আপনার পাশে ওই যে কৃষি ভবনের এখানে হচ্ছে, এটা আমি কয়েকদিন আগে দেখেছি যে এটা আপনার
ইন্টারন্যাশনাল একটি সংস্থাও কিন্তু এদেরকে প্যাট্রন করছে, কৃষকরা সরাসরি এখানে নিয়ে আসছে, এখান থেকে আপনার ডাইরেক্ট আপনার ভোক্তারা কিনে নিয়ে যাচ্ছে। তাতে দুইটা লাভ হচ্ছে, একটা ভোক্তারা পাচ্ছে কম দামে, কৃষক মূল্য বেশি পাচ্ছে। এই ধরনের কনসেপ্টগুলো নিয়ে আসতে হবে, না হলে আপনার এই কৃষকদের ন্যায্য মূল্য পাওয়াটা এনশিওর করা যাবে না। আরেকটা হলো যে যারা মিডলম্যান আছেন তাদের যে মার্জিনটা আছে এটাকেও আরো থিন করতে হবে, না হলে কিন্তু আপনার উভয় পক্ষই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে ফাইনালি। থ্যাংক ইউ। কিন্তু অবশ্যই এটা আছে যে ধরেন আপনার যারা চাষা যারা আছে আর কি, তাদের হোল্ডিং ক্যাপাসিটি অলসো একটা ইস্যু হয়তো হতে পারে ইন টার্মস অফ। এটা একটা ভালো বলেছেন আপনি, যে আমরা দেখেছি যে অনেক সময় হারভেস্টিং এর সময়ে কিন্তু আপনার কৃষকদের অনেক সময় দাদন নেওয়া থাকে। জি জি জি, তখন এই হারভেস্টিং পিরিয়ডে কিন্তু তাদের আপনার যে পণ্যটা সেটা কিন্তু বিক্রি করে দিতে হচ্ছে। জি জি, আমরা এটাও চিন্তা করেছিলাম যে এটা যদিও খুব কঠিন কাজ, মানে কৃষকদেরকে এই হারভেস্টিং পিরিয়ডে আপনার 3 মাস বা 4 মাসের জন্য তাদেরকে শর্ট পিরিয়ডে তাদেরকে কোনো ঋণ দেওয়া যায় কিনা, টু ইনক্রিজ দ্য হোল্ডিং ক্যাপাসিটি ফর এ পিরিয়ড অফ 3 to 4 months অর 6 months, তাহলে আপনার এই সিজন থেকে অফ সিজনে বিক্রি করলে কিন্তু আপনার ভ্যালুটা অনেক বৃদ্ধি পাবে। রাইটলি পয়েন্টেড আউট, থ্যাংক ইউ। থ্যাংক ইউ ভেরি মাচ স্যার। তো আমরা একটা শর্ট ব্রেক নেব এখন ফর এ মিনিট এন্ড দেন উইল স্টার্ট আফটার দ্য ব্রেক। থ্যাংক ইউ। থ্যাংক ইউ। Assalamu alaikum, ladies and gentlemen, a very good evening. Before we move into the second half of this episode of Expert Eye, we would like to bring you a short message from our sponsors. Now, this episode is being sponsored by Prime Bank Limited as well as a plethora of other brands including MasterCard Bangladesh, City Capital Investment Limited, Avian Technologies, Dr. Bhai, My Classroom Online, as well as many other brands like AB Bank. Now, ladies and gentlemen, it is because of these brands that Valor of Bangladesh continuously remains empowered and is able to come up with a host of different events like this one. And therefore, we would like to take a moment and acknowledge their empowerment and their continuous assistance in this regard. Thank you. Okay, so we start in that case. Amra shuru korte jacchi. So our next question also is a very important question from my side, I think, Arki. সেটা হচ্ছে মেকানাইজেশন অফ অ্যাগ্রিকালচার ইন বাংলাদেশ। সো কিছুদিন আগে আমি একটা আর্টিকেল পড়ছিলাম আমাদের ডেইলি স্টারে, অলসো আমাদের শেখ সিরাজ উনি লিখেছেন ইনফ্যাক্ট আর্টিকেলটা, উনি কয়েকটা খুব ইন্টারেস্টিং তথ্য দিয়েছেন দ্যাট আমরা যদি 1 বিঘা জমি চাষ করি লাঙ্গল দিয়ে আমাদের খরচ পড়ে যায় প্রায় 2000 টাকা, পাওয়ার টিলার দিয়ে করলে পড়ে আপনার 1500 টাকা, আর ট্র্যাক্টর দিয়ে করলে পড়ে 600 টাকা, আর যখন হারভেস্টিং করি আমরা তখন মানে ম্যানুয়ালি লাগে 2000 টাকা, কিন্তু আমরা যদি কম্বাইন্ড হারভেস্টার ইউজ করে থাকি তাহলে লাগে 500 টাকা। একইভাবে প্লান্টেশন যখন আমরা করি, বীজ রোপণ যখন করি, নর্মালি ম্যানুয়ালি লাগে 2200 টাকা, আর যদি মেকানিক্যালি করি তাহলে লাগে আপনার অ্যারাউন্ড 500 টাকা। সো আপনার কী মনে হয়, হোয়াট ইউ থিঙ্ক দ্যাট Is it important in the context of Bangladesh mechanization? এবং আমরা কি স্টেপস নেওয়া উচিত টু ডু দিস থিং, এবং কি কি চ্যালেঞ্জেস আপনি দেখতে পারেন? এটা কৃষির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার একটি তথ্য আমি দিয়ে রাখি যে বর্তমান সরকার কৃষি যান্ত্রিকীকরণের উপরে কিন্তু সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে। আপনার গত বছরের বাজেটে কিন্তু 3,198 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে এই কৃষির যান্ত্রিকীকরণের জন্য। আপনি শুনে খুশি হবেন যে এই কৃষি যন্ত্র স্পেশালি আপনার কম্বাইন্ড হারভেস্টার থেকে শুরু করে রিপার বা এগুলো কেনার জন্য এলাকাভেদে সর্বোচ্চ 70% পর্যন্ত আপনার ভর্তুকি দেওয়া হচ্ছে। অর্থাৎ একজন কৃষক একটি কম্বাইন হারভেস্টারের দাম যদি হয় আপনার 20 লক্ষ টাকা, নর্মালি এগুলো বড়গুলো 15 থেকে 16 লক্ষ টাকা দাম হয়, তার 70% কিন্তু সরকার ভর্তুকি দিচ্ছে।
আর বাকি টাকাটি ব্যাংক থেকে ঋণ দেওয়া হচ্ছে এবং সেখানে কৃষকের ইকুইটির পরিমাণ একেবারে মিনিমাম থাকলেই হচ্ছে। এটা আপনি যে তথ্য দিয়েছেন এটি সঠিক যে আমি প্যান্ডেমিক যখন শুরু হলো 2020-এর এপ্রিল মাসে মে মাসের দিকে আমি বলছি, তখন দেখা গেল যে বোরোর যে বাম্পার ফলন হয়েছিল এই বাম্পার ফলন ঘরে উঠানোর জন্য সেখানে আমাদের শ্রেণী পেশার লোকজন, তারপরে রাজনৈতিক লোকজন সবাই কিন্তু মাঠে নেমেছিল যে যত তাড়াতাড়ি শীঘ্র এই ফলনগুলো ঘরে উঠানো যায়, কারণ হাওড় এলাকাতে কিন্তু একটি আপনার বন্যার কিন্তু সম্ভাবনা থেকে যায়। তখন আমি থ্যাংকস টু অনারেবল গভর্নর আমি বলেছিলাম যে স্যার আমরা তো ঋণ দিয়েছি, এখন এই সময়ের ভিতরে আমি নতুনভাবে এই হারভেস্টিংয়ের জন্য আমি অ্যাডিশনাল আমি হিসেব করে দেখেছি 12,000 টাকা একর প্রতি দিতে হবে, আমি এই ঋণটি দিতে চাচ্ছি তাদের অন টপ অফ দেয়ার মানে এক্সিস্টিং লোন, কেউ যদি নিয়ে থাকে তাকেও দিব আর যদি না নিয়ে থাকে তাও আমি 12,000 টাকা করে আমি একর প্রতি আমি লোন দিতে চাই। আমাকে গভর্নর মহোদয় ইনস্ট্রাকশন দিলেন যে আমার সাথে টেলিফোনে আলাপটা সংক্ষিপ্ত করে আপনার সার্কুলারটা ইস্যু করে দিয়ে তারপরে আমাকে প্রস্তাব পাঠান, আমি পরবর্তীতে এটা আবার অ্যাপ্রুভাল দিয়ে দেব। অ্যান্ড অ্যাকর্ডিংলি আই ডিড ইট। আমি দেখলাম যে এক সপ্তাহের ভিতরে আমার প্রায় 200 কোটি টাকা বিতরণ হয়েছিল হাওড় এলাকাতে 5টি ডিস্ট্রিক্টে হারভেস্টিংয়ের জন্য। এখন অফকোর্স যে মেকানাইজড এগ্রিকালচার হলে আপনি যে খরচের তথ্যটা দিলেন শাইখ সিরাজ সাহেবকে রেফার করে, ইট ইজ ভেরি ইম্পর্ট্যান্ট। এবং খরচের পরিমাণটা আমরা কিন্তু বলছি যে কৃষির ক্ষেত্রে আপনার এই যে ম্যানুয়াল লেবারদের কস্ট, এটা দেখা গেল যে এক মন ধান যদি বিক্রি করতে হয় 1,040 টাকা আর 500 থেকে 600 টাকা দিয়ে যদি একটি লেবার একদিনের জন্য করতে হয় সে কিন্তু এক মন ধান করতে পারে না, তাহলে 50% কিন্তু আপনার হারভেস্টিং এর সময় চলে যাচ্ছে। এইটা যদি আপনার কম্বাইন্ড হারভেস্টার দিয়ে অথবা মেকানাইজড এগ্রিকালচার দিয়ে অথবা চাষ করার জন্য যদি যদি ট্রাক্টর অথবা আপনার যে মেকানাইজড যেগুলো ইনস্ট্রুমেন্ট আছে যদি ইউজ করা হয়, কস্ট কমে যাবে, টাইম সেভিং হবে এবং ম্যানুয়ালের চাইতে কিন্তু যান্ত্রিকভাবে আপনি যেটাই করেন সেটা কিন্তু মোর সাইন্টিফিক। আরেকটা কথা এখানে আছে, সেটা খুবই জরুরি, ইমার্জেন্সি মোমেন্ট যখন আসে, আপনি যখন আলু লাগাবেন, আলু লাগানোর সময়টা কিন্তু আপনার হাতে অফুরন্ত সময় থাকে না, জমি যখন শুকিয়ে আসে আপনাকে কিন্তু এই জমি 15 দিন ধরে চাষ করার আপনি সুযোগ পাবেন না। সেখানে যদি ট্রাক্টর থাকে, ট্রাক্টর দিয়ে আপনি কিন্তু জমিটাকে আপনার তৈরি করে নিতে পারছেন আলু চাষের জন্য। সুতরাং এটা সিজনাল এবং হাওড় এলাকায় আপনার হারভেস্টিংয়ের সময়ে এই কম্বাইন্ড হারভেস্টার রিপার এগুলো কিন্তু আপনার অতি দ্রুততার সাথে বিপদমুক্তভাবে ফসল ফলন হওয়া ফসল ঘরে তোলার জন্য কিন্তু খুবই জরুরি। আরেকটা বলি যে এখানে চ্যালেঞ্জ যেটা বলছেন আপনি, এই 70% আপনার ভর্তুকি দেওয়ার পরেও কিন্তু কিছু চ্যালেঞ্জ আছে, সেটা হলো যে জমির খণ্ডবিখণ্ডতার কারণে আপনার স্পেশালি অনেক ডিস্ট্রিক্ট আছে যেখানে পপুলেশন অনেক বেশি, জনবসতি অত্যন্ত ঘন, কুমিল্লা অন্যান্য জায়গার মধ্যে আমি প্রায়শই মাঠে যাই, তো সেখানে কিন্তু আপনার এই আইলের কারণে কিন্তু এগুলো ইউজ করা যাচ্ছে না। আমার মনে হয় যে অথবা একজন কৃষকের পক্ষে 3 থেকে 4 লক্ষ টাকা আপনার ইকুইটি জমা দিয়ে বা 2 লক্ষ টাকা ইকুইটি দিয়ে কিন্তু সে একটি হারভেস্টার কিনতে পারবে না। তাহলে যেটি করা যায় আমার মনে হয় যে নীতিমালাতে যদি যৌথভাবে আপনার 4 জন 5 জন বা 7 জনের গ্রুপ করে যদি কিনা যায় তাহলে এটা অত্যন্ত ইফেক্টিভ হবে। আর আরেকটি যেটি বঙ্গবন্ধু বলেছিলেন যে কোঅপারেটিভ হারভেস্টিং, অর্থাৎ জমি থাকবে, চাষ হবে, আপনার ভাগ হবে খরচ এবং উৎপাদিত পণ্য সেটা ভাগ হবে অ্যাকর্ডিং টু দ্য ওনারশিপ অফ দি ল্যান্ড, তাহলে কিন্তু আপনার খরচ অনেক কমানো যাবে এবং এই যে মেকানাইজড এগ্রিকালচার যেটা আছে এটা কিন্তু রিয়েলি ইমপ্লিমেন্ট করা তখন সম্ভব হবে। বাট স্টিল আমি দেখছি যে ব্যাংকের যেই পরিমাণ ডিসবার্সমেন্ট হওয়ার কথা ছিল
আমরা কিন্তু সেই পরিমাণ ডিসবার্সমেন্ট করতে পারি না। এটা আরো ইফেক্টিভলি আগাইতে হবে, এবং আমার মনে হয় যে গ্রুপ ওয়াইজ যদি আপনার কৃষকদের গ্রুপ করে যদি এটি দেওয়া যায় তাহলে হয়তো বেশি পরিমাণে আপনার এই যন্ত্রগুলো দেওয়া যাবে। বাট গভর্নমেন্ট ইজ সো কাইন্ড এবং এত বড় উদ্যোগ নিয়েছে, এটা আমাদেরকে রিয়েলি এটাকে বাস্তবায়ন করা উচিত আমি মনে করি। অ্যাবসলিউটলি কারেক্ট, আপনি যেটা বলেছেন যে এই যে আপনার হাওর এরিয়াতে যে পদক্ষেপ যেটা নিয়েছিল এবং আপনি যে আপনার যেটা অবদানটা আছে, দিস ওয়াজ আ ভেরি ভেরি টাইমলি স্টেপ আসলে কিন্তু, এবং ভেরি ভেরি ইনোভেটিভ আমি বলবো আর কি। ফার্স্ট টাইম আমাদের এই জিনিসটা করা হয়েছে, এবং আলটিমেটলি তো এই এরকম পদক্ষেপই আমাদের নিতে হবে টু মেক শিওর আলটিমেটলি আমাদের যে যে প্রডিউসটা যেটা আছে এটা সংরক্ষণ যেন আমরা করতে পারি আর কি। আপনার একটা ইম্পর্টেন্ট পয়েন্ট আপনি রেজ করেছেন রিগার্ডিং কোঅপারেটিভ আর কি। আপনার এই কোঅপারেটিভ মডেলটা ইন্ডিয়াতে কিন্তু খুবই সাকসেসফুলি তারা কিন্তু বেশ কয়েক জায়গায় করেছে। আমুল তো আপনি জানেন ইজ এ কোঅপারেটিভ সোসাইটি অ্যাকচুয়ালি, ইনফ্যাক্ট আমুলটা আজকে ইজ হিউজ অর্গানাইজেশন ইন ইন্ডিয়া এবং ভেরি সাকসেসফুল বিকজ তারা ওটাই করেছে। আপনি যেটা একটু আগে বললেন আলটিমেটলি আমাদের যেহেতু জমিগুলো একেবারে খণ্ড খণ্ড হয়ে গেছে, মেকানাইজ ফার্মিং ইজ নট পসিবল, এখানে যদি আমরা একটা কোঅপারেটিভ করতে পারি, যদি প্রপারলি করতে পারি, হয়তো বা আমাদের অনেক বেনিফিট আমরা হয়তো এখান থেকে পেতে পারতাম। থ্যাংক ইউ ভেরি মাচ। সো আমি আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্নতে যাবো, উইচ ইজ আই থিঙ্ক এগেন আপনি কিছুটা অলরেডি কভার করে ফেলেছেন, বাট আই স্টিল লাইক টু রিইটারেট দিস পয়েন্ট। সো আমরা তো এখন ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনে আছি, এবং বাংলাদেশ গভর্নমেন্টের যে একটা উদ্যোগ এবং যে এমফেসিস, যে প্রায়োরিটি, সেটা হচ্ছে ডিজিটাল বাংলাদেশ। এবং আমি একটু দেখলাম যে বেশ আমাদের আশপাশ ডিজিটাইজ আপনি কিছুটা অলরেডি কভার করেছেন, বাট আমি শিওর এটা নিয়ে আপনি আর একটু ডিটেল আলাপ করবেন। বাট আমরা দেখতে পাচ্ছি থ্রুআউট দ্য ওয়ার্ল্ড আর কি আপনার ডিজিটাইজেশন একটা বিরাট একটা রেভলিউশনাইজ করছে অ্যাগ্রিকালচার, অ্যাগ্রিকালচারকে ইজ রেভলিউশনাইজিং অ্যাগ্রিকালচার। আমি জাস্ট একটা কয়েকটা আর্টিকেল পড়ছিলাম দ্যাট আপনার অন ইন্টারনেট অফ থিংস আর কি আপনার। সো ইন্টারনেট অফ থিংস দিয়ে তারা যেটা এখন করছে যে তারা আপনার বিভিন্ন লেয়ার, আপনার যে জমির যে বিভিন্ন লেয়ার আছে আর কি, লেয়ারে তারা এখন আইওটি দিচ্ছে, ইন্টারনেট লেয়ার দিচ্ছে, এবং এটা এটা প্রোগ্রাম করা আছে। সো আলটিমেটলি ইট ইস কানেক্টেড টু দ্য ইন্টারনেট, এবং সফটওয়্যার একটা আছে। সো এই সফটওয়্যার থেকে তারা দেখতে পাচ্ছে যে হোয়াট ইজ এ পিএইচ কন্টেন্ট ইন দ্য সয়েল, হোয়াট ইজ এ ময়েশ্চার কন্টেন্ট ইন দ্য সয়েল, এবং এটার দ্বারা যেটা হচ্ছে আলটিমেটলি তারা একেবারে মানে পিন পয়েন্টভাবে তারা ময়েশ্চার দিতে পাচ্ছে এবং তারা মানে পানিটা দিতে পাচ্ছে। এবং এটা একটা মানে ইন ইন ইসরায়েল তারা যেটা করেছে এটা একটা মানে রেভলিউশন তারা করে ফেলেছে, যেটা তারপরে ড্রিপ ইরিগেশন আর কি আপনার। তো এই ড্রিপ ইরিগেশন দিয়ে তারা এখন, আমি একটা ভিডিও দেখছিলাম যে কারণ আপনারা তো আমরা তো জানি যে ইন ইসরায়েল জায়গাটা হচ্ছে একেবারে অনেকটা ডেজার্ট, মরুভূমি জায়গা আপনার, ওখানে কিন্তু চাষাবাদের জন্য উপযুক্ত না, কিন্তু তারা এই 1959 এই তারা পদ্ধতি নিয়েছে ড্রিপ ইরিগেশনটা ইউজিং আইওটি। তারা দেখেছে যে এটাতে প্রচণ্ড তাদের কিন্তু একবার প্রোডাক্ট প্রোডাকশনটা হচ্ছে, এবং আমি ভিডিওতে দেখলাম যে প্রত্যেকটা গাছ, যেরকম গ্রেপের গাছটা একেবারে ঝুলে পড়ছে, ডাব গাছের মধ্যে একেবারে নিচ থেকে ডাব দেখা যাচ্ছে না গাছটা, এরকম তারপরে ডেটের ডেটগুলো আপনার পুরো গাছ ছেয়ে ফেলেছে। সো উই ক্যান আন্ডারস্ট্যান্ড দ্যাট আসলে কিন্তু ডিজিটাইজেশনটা ইজ ভেরি ইম্পর্টেন্ট। আপনি কিছুটা অলরেডি টাচ করেছেন, আপনি যে উদ্যোগটা নিয়েছেন কৃষি অ্যাপটা নিয়ে ইন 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 আপনার আপনি বাংলাদেশ কৃষি ব্যাংকে, তো আপনি একটু এখানে একটু আলোকপাত করেন যে আপনি কি মনে করেন যে বাংলাদেশে কি এটা ভবিষ্যৎ কতটুকু ডিজিটাইজেশন, এবং এটাতে আপনি কি মনে করেন ইম্প্যাক্টটা পড়তে পারে? থ্যাংক ইউ। আপনি নিজেই বলেছেন যে আসলে এটার গুরুত্বটা হলো যে বাংলাদেশ কিন্তু আপনার এই কৃষি অ্যাপসের মাধ্যমে এই কাজটি কিন্তু অনেক বছর আগের থেকে, আজ থেকে বোধ হয় 5-6 বছর আগের থেকেই কিন্তু এটি করছে। আমি দেখেছি গ্রামে আমার জমি যারা চাষ করে এদের কাছে আমি দেখেছি যে এরা আপনার এই কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এখানে ব্লক সুপারভাইজারদের এখানে আপনার সুন্দর করে সাইনবোর্ড দেওয়া আছে, এরা জমির মধ্যে গিয়ে মোবাইলে ছবি উঠে এদেরকে পাঠিয়ে দিচ্ছে, অথবা আপনার এদের কাছে খুব পপুলার হলো ইমো, ইমোতে কল করে ওনারা বলছেন যে আমার এই ধানের পাতার রংটা এরকম হয়ে গেছে, আমি এখন কি ওষুধ দেব। ব্লক সুপারভাইজারকে কিন্তু আসতে হয় না, অথবা এগ্রিকালচার এক্সটেনশন অফিসার যে আছে উনি যদি এখান থেকে এটা দেখে উনি কিন্তু মেডিসিনটা পেস্টিসাইডসটা ওখান থেকে কিন্তু প্রেসক্রাইব করে দিচ্ছে যে কিভাবে এটা কতটুকু দিতে হবে এবং কবে কবে দিতে হবে, কোন সময়ে দিতে হবে। আমি
গত গত সপ্তাহে আমি আমার গ্রামের বাড়িতে গিয়েছিলাম। তো আমার একটা ছোট্ট বাগান আমি এবছরই করেছি, যে অ্যাকর্ডিং টু দ্য ইনস্ট্রাকশন অফ দি অনারেবল প্রাইম মিনিস্টার, যে এক খণ্ড জমিও, 1 ইঞ্চি জমিও যেন অনাবাদি না থাকে। তো আমার এখানে জমির মধ্যে আমি বাগান করেছি, সেই বাগানের মধ্যে দেখা গেল যে দুটো আম গাছের পাতা একটু আপনার জ্বলে জ্বলে গেছে, স্পটেড হয়ে গেছে। তো আমি সেখান থেকে আমি এগ্রিকালচার এক্সটেনশন অফিসারকে ফোন দিলাম, ফোন দিয়ে আমি ওনাকে দেখালাম, যে মোবাইলে আপনার হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমি দেখালাম। তো উনি বললেন, তো বলার পরেও বলে যে স্যার এটা নিশ্চিত যে এটার এই সমস্যা, তো আমি আমি ব্লক সুপারভাইজারকে তারপরও আমি পাঠিয়ে দিচ্ছি। তো ব্লক সুপারভাইজার ইন বোধহয় 15-20 মিনিটসের ভিতরে সে চলে আসছে। তো এসে সে অষ্টশো দিয়ে করে দিয়ে গেল, ওই দিনই আমরা দিয়ে দিলাম। তো আমার আমার মনে আমি খবর নিলাম যে বলে যে এটা পারফেক্ট ঠিক হয়ে গেছে। তো এখানে আইওটির কথা যেটা বলছেন, আসলে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের ক্ষেত্রে আপনার ইন্টারনেট অফ থিংস অথবা ইন্ডাস্ট্রিয়াল ইন্টারনেট অফ থিংস আইআইওটি অথবা রোবোটিক্স, এই সবগুলোই কিন্তু আলটিমেটলি আসবে। তবে আমাদের এগ্রিকালচারের যারা এক্সটেনশন অফিসার আছে এবং রিয়েলি রিয়েলি আপনার এগ্রিকালচার রিসার্চ কাউন্সিল এবং এগ্রিকালচার এক্সটেনশন অফিস যারা আছে, এটা কিন্তু একটা রেভলিউশনারি কাজ করছে এরা প্রত্যেকটা ব্লকে ব্লকে গিয়ে। আমি আমি গ্রামের ছেলে, আমি গ্রামে রেগুলার যাই, আমি দেখি তো এদের কার্যক্রম, রিয়েলি অ্যাপ্রিসিয়েবল যে এই কাজগুলো। সুতরাং আমার মনে হয় যে আপনি খুব সঠিকভাবে বলেছেন যে যে কৃষকের যে অ্যাপস আছে, যে আবহাওয়া থেকে আরম্ভ করে, আরেকটি জিনিস আছে যেটি খুবই জরুরি আমার মনে হয়, আমি জানি না আপনার এটা আসবে কিনা প্রশ্নে, তারপরে আমি একটু বলি, সেটি হলো যে শস্য বিমাটা এবং ওয়েদার বেসড যে আপনার ইন্স্যুরেন্স, এটা খুবই জরুরি হয়ে পড়ছে। এটাও কিন্তু আপনার এই আবহাওয়ার দপ্তর থেকেই কিন্তু আপনার সকল কৃষকদেরকে কিন্তু আপনার SMS বলেন, যেভাবেই বলেন, জানিয়ে দেওয়া যাবে। এবং সেই অনুপাতে যদি মেজার্স নেওয়া হয় তাহলে আমাদের কৃষিও রক্ষা পাবে, আবার হাওর এলাকার যে আবহাওয়ার যে পূর্বাভাস এটিও কিন্তু দেওয়া হচ্ছে কৃষকদেরকে, এবং এর মধ্য থেকে কিন্তু আমরা সতর্ক বার্তা পেয়ে যাচ্ছি, ব্যবস্থা নিচ্ছি। সুতরাং এটিকে যত ইফেক্টিভলি আমরা এই ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, এটি যদি এগ্রিকালচারের ক্ষেত্রেও প্রয়োগ করা যায়, তাহলে নিশ্চয়ই আমাদের এই যে কৃষির নীরব বিপ্লব এবং সারা বিশ্বের কাছে যে বাংলাদেশ কৃষিতে একটা বড় আকারের বিষয়, এটিকে আরো জোরদার করা যাবে বলে আমি মনে করি। অ্যাবসলিউটলি কারেক্ট স্যার, আপনি যেটা বললেন এবং আপনি আগেই টাচ করেছেন কথাটা, দ্যাট আমরা একটা জিনিস জানি, দ্যাট ইনফরমেশন ইজ মানি। এবং এখন বিকজ অফ মোবাইল ফোন তারা কিন্তু প্রত্যেকটা ইনফরমেশন যদি তারা পায় ইন টার্মস অফ হাউ টু আপনার ক্রপ কীভাবে তারা রক্ষণাবেক্ষণ করবে, প্রাইসটা কী আছে, আপনার আবহাওয়া কী আছে, আপনার টেকনোলজি কী আছে, এখন তো মোবাইল ফোনে কিন্তু আপনি যেটা বললেন যে অ্যাগ্রিকালচার এক্সটেনশন অফিসের গিয়ে তারা যোগাযোগ করে আলটিমেটলি তারা প্রবলেমটা বুঝে নিচ্ছে আর কি আপনার। তো এই যে পাওয়ার অফ দ্য মোবাইল, মোবাইলটা যে সব জায়গায় চলে গেছে, আমরা আসলে কিন্তু এখানে একটা বড় একটা লিভারেজ নিতে পারি ইন টার্মস অফ মেকিং শিওর যে ডিজিটালাইজেশনটা আমাদের বাংলাদেশে অ্যাকচুয়ালি হচ্ছে, অ্যাকচুয়ালি ইনফ্যাক্ট, এবং এটা ডেফিনেটলি হচ্ছে, আমরা দেখতেই অলরেডি পাচ্ছি। আপনি যেটা প্রথমেই বলেছেন দ্যাট ডিসপাইট দ্য লস অফ অ্যাগ্রিকালচারাল ল্যান্ড, কিন্তু ইন টার্মস অফ প্রোডাক্টিভিটি আমরা কত কত গুণ আমরা এগিয়ে গেছি, এটা আসলে কিন্তু হিসাব করলেই বোঝা যায় জিনিসটা আর কি আপনার। একটা প্রশ্ন এসছে আমাদের অডিয়েন্স থেকে, সেটা হচ্ছে যে ক্যান অ্যাগ্রিকালচার রিডিউস পাওয়ার্টি ইন বাংলাদেশ? আপনার এটা সবচেয়ে বড় মক্ষম অস্ত্র হলো কিন্তু আপনার কৃষির ক্ষেত্রে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর একটা কোটেশন আমি কোট করছি, যে আপনার মানুষের ঘরে যদি খাবার থাকে তাহলে বাকি সমস্যাগুলো কিন্তু সমস্যা মনে হয় না। আপনার প্রপার্টি এলিভেশন বলেন অথবা আপনার ইরেডিকেশন অফ দি প্রপার্টি অথবা ইরেডিকেশন অফ দি ইনকাম ইনইকুয়ালিটি, এই সবগুলোর ক্ষেত্রেই কিন্তু মার্জিনাল পিপলরা কিন্তু আপনার এদেরকেই সেভ করতে হবে। সুতরাং কৃষির যদি ফলন ভালো হয়, আপনার আপনার প্রথমে আপনি সূচনাতেই আপনি বলেছেন যে 38% আমাদের লোকজন সরাসরি কৃষির সাথে জড়িত, আর যদি আমরা
ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড লিংকেজ হিসাব করি দ্যাট ইজ মাচ মোর দ্যান দ্যাট অলমোস্ট 50%. And these people are basically marginal people. এখন ডাইরেক্টলি কিন্তু এরা এগ্রিকালচারের সাথেই কিন্তু জড়িত। এখন আমাদের যদি এগ্রিকালচার প্রোডাকশন যদি ভালো হয়, এগ্রিকালচারের যদি রাইট মূল্য যদি পায়, এবং এদেরকে যদি আপনার, আপনি জানেন যে কৃষির বাজেটে 9,500 কোটি টাকা এই লাস্ট বাজেটে আপনার সাবসিডি রেখেছে, এটি কিন্তু আপনি বাজার থেকে 33 টাকা দরে সার কিনছেন, ইট ইজ নট 33 টাকা, ইট ইজ রাদার 103 টাকা পার কিলো। সুতরাং এটি কিন্তু গভর্নমেন্ট খুব বড় আকারে দেখছে। আপনার বীজ যেটি কিনছেন সেটি কিন্তু প্রকৃত মূল্য না, আপনি কীটনাশক যেটি দিচ্ছেন তার প্রকৃত মূল্য কিন্তু তা না, এখানে 9,500 কোটি টাকা গভর্নমেন্ট সাবসিডি দিচ্ছে, আবার 13,000 কোটি টাকার কিন্তু প্রকিউরমেন্ট করছে খাদ্য। সুতরাং আলটিমেটলি দিস বেনিফিট গোস টু দ্য মার্জিনাল পিপল। সুতরাং ডেফিনেটলি এগ্রিকালচার ইজ দ্য মেজর মেকানিজম, যে আপনার যদি প্রভার্টি রেট আপনার এলিভেট করতে চান এবং ইরেডিকেশন অফ দি ইনকাম ইনইকুয়ালিটি, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এগ্রিকালচারকেই হিট করতে হবে, এবং সেটাই সবচেয়ে ভালো জায়গা। ডেফিনেটলি যে প্রশ্ন করেছেন আপনাকে ধন্যবাদ, এবং আপনাকে এগ্রিকালচারের উপরে গুরুত্ব দিলেই কিন্তু আপনার প্রভার্টি এলিভেশন হবে। থ্যাংক ইউ, অনেক ধন্যবাদ। আমরা প্রায় আমাদের প্রোগ্রামের শেষ মাথায়, আপনাকে আমি আরেকটা প্রশ্ন করবো, যদিও বা প্রশ্নটা অনেক বড় আর কি, বাট আই এম শিওর আপনি এটাকে অ্যাজ ইউজুয়াল আপনি খুব সুন্দরভাবে উত্তর দিতে পারবেন। সেটা হচ্ছে যে আপনার, আমরা বিনো বেসিক্যালি দ্যাট উই টক অফ দ্য ডিফারেন্ট অ্যাগ্রিকালচারের বিভিন্ন সেক্টর আর কি, আপনার আমরা অনেকগুলো সেক্টরকে আমরা দেখে থাকি আর কি, আপনার যেরকম আপনার ফার্মিং আছে, আপনার অ্যাগ্রিকালচারাল ইকুইপমেন্ট আছে, ফার্টিলাইজার আছে, পেস্টিসাইড আছে, ওয়ারহাউজিং আছে, কোল্ড চেইন আছে, ফুড প্রসেসিং আছে, ডেরি মার্কেট আছে, ফ্লোরিকালচার আছে, অ্যাপিকালচার মানে বি ফার্মিং যেটা বলি আমরা, সেরিকালচার আছে সিল্কের জন্য, সিডস, ফিশারিজ, পোলট্রি, অ্যানিমাল হাজবেন্ডারি, অ্যানিমাল ফিড, বায়ো অ্যাগ্রিকালচার, আমরা তো অনেকগুলো, উই হ্যাভ সিন আ লট অফ ডেভেলপমেন্ট ইন দিস ইন অল দিস সেক্টরস ইন বাংলাদেশ ওভার দ্য লাস্ট মেনি মেনি ইয়ার্স আর কি, লাইফ স্টক ফার্মিং ফর এক্সাম্পল, ফিশারিজ যুগান্তকারী কাজ এই দেশে হয়েছে আপনার, অ্যাপিকালচারও এখন শুরু হয়েছে আর কি, তা আপনি কি মনে করেন এইসব সেক্টরের মধ্যে কোনটা কোনটা আপনার জন্য খুব প্রমিসিং মনে হয় আর কি? আপনার আমি একটা যে টোটাল যখন এগ্রিকালচারের কথা আসছে, এগ্রিকালচারের কিন্তু একটা সেগমেন্ট আছে যে আসলে কোন খাতটা কতটুকু কন্ট্রিবিউট করছে। আমি যদি স্পেসিফিক্যালি আপনাকে বলি, সেখানের মধ্যে সবচেয়ে বেশি কন্ট্রিবিউট করছে হলো আপনার শস্য, ক্রপ, যেটি কিন্তু আপনার টোটাল এগ্রিকালচারের 55% মেইন ইজ ক্রপ। জি জি জি, অ্যাবসলিউটলি করেক্ট। আপনার লাইভ স্টকের পরিমাণ আমরা যতটা মনে করছি সেটা অতটা না, 14%, অনলি 14%, বাট ইট ইজ ইনক্রিজিং, মানে একটা খুব ভালো রেটে আপনার ইনক্রিজ করছে। ফিশারিজ ইজ অলমোস্ট 22% কন্ট্রিবিউটিং, আর আমাদের আরেকটা হলো ফরেস্ট্রির যেটা আছে সেটা আমাদের 9% কন্ট্রিবিউট করছে। এখন আমি যেটা বলবো যে আসলে এগ্রিকালচার যেটা বলতেছেন সেখানে আমার মনে হয় যে অ্যাগ্রো প্রসেসিং ইন্ডাস্ট্রি যদি আমরা সেট আপ করতে পারি, এতে কিন্তু দুইটা বেনিফিট হয়। একটা হলো যে বাংলাদেশের ইন্ডাস্ট্রির হিস্ট্রি যদি আপনি সিন্স ইন্ডিপেন্ডেন্স যদি আপনি ধরে নেন, তাহলে কিন্তু আমরা যেটা দেখছি যে আমাদের স্টার্টিং কিন্তু হয়েছে আপনার অ্যাগ্রো বেসড র মেটেরিয়ালস থেকে, যে ইন্ডাস্ট্রিগুলো হচ্ছে সেটাই কিন্তু আমরা করে আসছি। এরপরে আমি জানি না আমাকে শুনতে পাচ্ছেন কিনা। হ্যাঁ, ক্লিয়ার ক্লিয়ার শুনতে পাচ্ছি আপনাকে। আচ্ছা, এটা পর্যায়ক্রমে আপনার সার্ভিস সেক্টর ডেভেলপ করেছে, ইন্ডাস্ট্রি সেক্টর থেকে কিন্তু অ্যাগ্রো বেস থেকে কিন্তু আমরা বের হয়ে এখন অন্যান্য জায়গাতেও চলে আসছি। কাজেই আমি অ্যাগ্রো বেসড ইন্ডাস্ট্রির উপরে প্রচুর পরিমাণে গুরুত্ব দিতে বলবো, এই কারণে আপনার আমাদের আপনি জানেন যে এখন এই যে গরু মোটাতাজাকরণ, জি জি জি, এটি কিন্তু একটি খুব বড় মার্কেট, অত্যন্ত বড় বাজার, যেটি কোরবানির সময়ের শতভাগ গরু আমরা, নিজস্ব উৎপাদিত গরু আমরা সাপ্লাই দিতে পারছি। জি জি, বাজারে কিন্তু আমি দেখতেছিলাম যে হালাল মাংসের বাজার ইন্টারন্যাশনাল মার্কেটে
$3 trillion বাজার অ্যাবসলুটলি কিন্তু আমাদের এখান থেকে যেই পরিমাণ গরুর মাংস কিন্তু আমাদের এখন সারপ্লাস আছে জি জি কিন্তু আমরা ইন্টারন্যাশনাল মার্কেটে আমার মনে হয় এখানে একটি প্রতিষ্ঠান আপনার খুব সামান্য পরিমাণ এক্সপোর্ট করছে আর এখানে বেসিক প্রবলেম যেটা হচ্ছে সেটা হলো যে আপনার সার্টিফিকেশন ইজ এ মেজর প্রবলেম যে আপনার ইন্টারন্যাশনাল মার্কেটে আপনার অ্যাক্সেস নিতে হলে যে ধরনের সার্টিফিকেশন প্রয়োজন গরুর মাংসের কথা ধরলে আপনি যদি স্লটারিং সেন্টারগুলো আপনি ওইভাবে করে না করেন সার্টিফিকেশন যদি না হয় তাহলে কিন্তু ব্রাজিল আমেরিকা বা অন্যান্যরা অস্ট্রেলিয়ার যে বাজার আছে সেই বাজারের সাথে কিন্তু আমরা কম্পিট করতে পারছি না অস্ট্রেলিয়ার গরুর একটা ওজন হয় হলো 17 মন 22 মন 32 মন আমাদের হয় হলো 5 থেকে 6 মন সুতরাং এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে অ্যাড্রেস করতে হবে মাছের কিন্তু একটা প্রসেসড আপনার মাছের কিন্তু একটি বড় বাজার আছে আমরা দেখতেছি যে 85 টাকা কিলো বিক্রি হচ্ছে হলো পাঙ্গাস মাছ যদি এটাকে আমরা প্রসেস করে স্পেশালি বাংলাদেশি ডায়াসপোরা যেখানে আছে সেখানেও যদি আমরা এক্সপোর্ট করতে পারি তাহলে কিন্তু একটা বড় বাজার আমরা ধরতে পারি আপনি শুনে খুশি হবেন যে এই প্রথমবারের মতো এগ্রিকালচার আপনার থেকে আমাদের এক্সপোর্টের পরিমাণ কিন্তু 1 বিলিয়ন ক্রস করেছে এই লাস্ট ফাইনান্সিয়াল ইয়ারে প্রথমবারের মতো সুতরাং আমি কিন্তু যথেষ্ট প্রসপেক্ট দেখতেছি জাস্ট এইগুলোকে আপনার সম্ভাবনাগুলোকে কাজে লাগিয়ে এটাকে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে চাই ডেফিনেটলি আমাদের এই এগ্রিকালচার সেক্টর আমাদের কিন্তু গার্মেন্টসের পরে বড় একটা এক্সপোর্টের আপনার আর্নিং এর একটা বড় সেক্টর হতে পারে এবং সেটি কিন্তু এখন দেখা দিয়েছে এই প্রথমবারের মতো আমাদের 1 বিলিয়ন ক্রস করেছে এগ্রিকালচার এক্সপোর্ট তো এটি অ্যাগ্রো বেসড ইন্ডাস্ট্রি আমাদেরকে করতে হবে এবং অ্যাগ্রো বেসড ইন্ডাস্ট্রির মধ্যে আপনার ফুড প্রসেসিং এটি একটি প্রায়োরিটি পেতে পারে দুইটা কাজ হয় একটা হলো যে র মেটেরিয়ালস যারা এগ্রিকালচার প্রাইমারি এগ্রিকালচার প্রোডাক্ট যেটা নাকি দ্যাট ইজ দ্য আপনার র মেটেরিয়ালস অফ দি ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রি তাতে কিন্তু আপনার হারভেস্ট লস থেকে আরম্ভ করে ডিমান্ড ক্রিয়েট হয় এবং ডিমান্ড যখন ক্রিয়েট হয় ইন্টারন্যাশনাল মার্কেটে যখন এক্সপোর্ট করবেন তখন কিন্তু কৃষকরাও কিন্তু একটা ভালো মূল্য পেয়ে যাবে এটি খুবই জরুরি অ্যাবসলিউটলি কারেক্ট আপনি যেটা বলেছেন সঠিকভাবে এগেইন বলেছেন দ্যাট আমরা জানি যে ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে যখন একটা জব ক্রিয়েট হয় তখন অ্যান্সিলারি দুটো তিনটা জব ক্রিয়েট হয়ে যায় সো সেই সেন্সে যদি আমরা এগ্রিকালচারাল বেস অ্যাগ্রো বেস ইন্ডাস্ট্রি যদি করে থাকি ইন দ্যাট কেস এই যে জব ক্রিয়েশন যেটা হবে এটা আরও অনেক বেশি ত্বরান্বিত হবে আর ফুলি এগ্রিতে আপনি যেটা বলেছেন এটা অ্যাবসলিউটলি কারেক্ট আপনার অবজারভেশনটা আর কি সো এনিওয়েজ আমরা প্রায় আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে গেছি তো আমি শিওর আমরা আজকে যারা শ্রোতা আছেন ওনারা এখন বুঝতেই পারছেন যে বাংলাদেশে আসলে বাংলাদেশের আমি বলবো যে আজকে যে বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি এটার মূল ভিত্তি হচ্ছে অ্যাগ্রিকালচার আমাদের একসময় agriculture used to give us more than 40% of our GDP jeta ekhon kome esche because industry has taken over kintu agricultural importance ta kono bhabe komeni borong bere geche because apni jeta shothik bhabe bolechen that in terms of employment jodi ba amra bolchi around 40% but if you take the other ancillary employment ekta shomikha it goes to around 70% so ei mane hocche je ei employment jokhon amra create korchi ইকোনমিক সাইকেলটাও চলছে অ্যাকচুয়ালি ইনফ্যাক্ট এবং এই অ্যাগ্রিকালচার ইকোনমি আজকে যারা বাংলাদেশে আছে আলটিমেটলি এটাই কিন্তু আমাদের ইকোনমিটাকে সচল রেখেছে যখন কোভিড হয়েছিল তখন কিন্তু আমাদের এই চাকাটা যখন বন্ধ হয়ে গেছিলো আমাদের ইম্প্যাক্টটা দেখতে পেরেছিলাম আর কি কাজে অ্যাগ্রিকালচারের কোনো বিকল্প নাই বাংলাদেশে স্পেশালি ফর পভার্টি ইরাডিকেশন যেহেতু ম্যাক্সিমাম লোক বাংলাদেশে এখনও পর্যন্ত আমাদের রুরাল এরিয়াতে আছে এবং তাদের যদি আমরা একটা প্রপার একটা আমরা এগ্রিকালচার যেটা আমাদের রেভলিউশনাইজ যেটা করছি এটা যদি বেনিফিট তারা পেতে পারে ইন দ্যাট কেস আলটিমেটলি ডেফিনেটলি বাংলাদেশ আজকে যে রেভলিউশন করেছে আমরা আশাবাদী যে আলটিমেটলি ইন ফিউচার এটা আরও অনেক বেশি আমরা দেখতে পারবো ইন টার্মস অফ দি রেভলিউশন অফ এগ্রিকালচার ইন বাংলাদেশ সো স্যার থ্যাংক ইউ সো মাচ আপনি যেগুলো উত্তর দিয়েছেন অ্যাজ ইউজুয়াল ভেরি ভেরি এনলাইটনিং ভেরি প্র্যাকটিক্যাল ভেরি টু দ্য পয়েন্ট আই উড সে ইন ফ্যাক্ট আই এম শিওর আমাদের যারা আমাদের লিসনার্স আছে শ্রোতা আছে তারা আজকে অনেক বেশি আপনার এই অ্যাগ্রিকালচার সেক্টর যেটা ইনফ্যাক্ট আই উড সে অত বেশি আপনার আলোড়িত না বিকজ ইটস নট ভেরি ক্যাচি লেটস পুট দিস ওয়ে বাট ইটস এ ভেরি ইম্পর্টেন্ট সেক্টর এবং আজকে ডেলিবারেশন থেকে তারা নিশ্চয়ই অনেক বেশি নলেজ আহরণ করে আজকে এই এপিসোড থেকে যাবে সো থ্যাংক ইউ ভেরি মাচ স্যার ফর অ্যাটেন্ডিং দিস ওয়েবিনার থ্যাংক ইউ স্যার থ্যাংক ইউ স্যার থ্যাংক ইউ ভেরি মাচ
for giving me the opportunity, and thanks to all the attendees for patience sharing. Thank you very much. Thank you, sir. Assalamu alaikum.